আরে কেন আসবে আর তার বিস্কুটটা আমি নিয়ে নেব। আরে কেন এই বিস্কুট আজকে থেকে আমার হয়ে গিয়া। আরে মালিক অজু করে বাচ্চা আমার বিস্কুটটা নিয়ে নিছে। আরে লোক যা কালিয়া। আরে মালিক এই প্যাকেটটা আমাকে দিয়ে দাও না। আরে কালিয়া এই বিস্কুট তোর নেই। আরে জোকার তুই এই বড় ওলা বাদামের প্যাকেটটা নিয়ে নে। আর কালিয়াকে ছোট ওলা প্যাকেটটা দিয়ে দে। এই লো মালিক তো ছোট ওলা প্যাকেট আমাকে দিয়ে দিয়েছে। এখন তো মালিককে মজা দেখাবো। এখন মালিককে ডান্ডা দিয়ে পিঠাবো। আরে মালিক লোক যাও। আরে বাগো।